নমস্কার, আমি রিয়া সরকার চলে এসেছি আজকে আবারও আমার ইউটিউব চ্যানেল নিউমোলজিস্ট রিয়ার আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো ওয়াটার ফাউন্টেন, মানে যে ধরনের ফাউন্টেনগুলো আমরা ঘরে বিশেষত রেখে থাকি, তো সেটি আদৌ কতটা আমাদের জন্য শুভ ফলদায়ক, বা আমরা কি জানি যে আমরা যে দিকটি রাখছি সেই দিকটা আসলে কোথায় রাখতে হবে, বা কোন জায়গাটা রাখলে আমাদের জীবনে বা আমাদের লাইফের বিভিন্ন স্টেজে গিয়ে অনেক বেটার কিছু আমরা অ্যাচিভ করতে পারবো। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা বাস্তু দোষ বা বাস্তুর ভালো মন্দ বিচার করে আমাদের কিন্তু কাজ করা উচিত। তো চলে আসি, আমার ছোট্ট ছোট্ট টিপস নিয়েই থাকবে আমার এই ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওস। প্লিজ ভিডিওটি দেখে লাইক, সাবস্ক্রাইব, ইভেন কমেন্ট করতে ভুলবেন না কী ধরনের ভিডিও দেখতে চাইছেন। তো তার উপরে আমি আবার ভিডিও বানাবো। তো শুরু করি ওয়াটার ফাউন্টেন নিয়ে আলোচনা। ওয়াটার ফাউন্টেন অ্যাকচুয়ালি আমরা আমাদের যদি ঘরে রাখি খুব ভালো রেজাল্ট দেবে আমাদের লাইফে, হেলথ, প্রসপারিটি, ইভেন আমাদের এয়ারকে ভীষণ পিউরিফাইড করবে। ঠিক আছে, সবচেয়ে বড় কথা আমাদের একটা স্মুদিং একটা ফিলিংস দেবে সবসময়, একটা শান্তি, একটা ওর যে একটা কলকল আওয়াজ, বা ওর যে একটা দেখলেই মন ভালো হয়ে যাওয়ার ব্যাপার থেকেই যায়। তো তার সাথে এবার আমরা শুনে নিই যে কোন দিকটা রাখলে আমাদের এই ওয়াটার ফাউন্টেন আমাদের জীবনে নিয়ে আসবে অনেক বেশি প্রসপারিটি, অনেক বেশি গ্রোথ। তো প্রথমেই বলে রাখি, বেডরুমে কিন্তু কেউ কখনোই ভুলে ওয়াটার ফাউন্টেন ইয়া কোনো রকম ওয়াটার ফাউন্টেন যুক্ত কোনো ফটোস কিন্তু বেডরুমে রাখবেন না। তাতে কিন্তু রিলেশনশিপগুলোর মধ্যে একটা স্টাকআফনেস চলে আসবে, রিলেশনশিপের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হবে। ওয়াটার ফাউন্টেন সবসময় রাখা উচিত আপনার লিভিং এরিয়াতে। সেখানে রাখলে বা যারাই আসুক না কেন তার দিকে তাকালে আপনাদের প্রসপারিটি অনেক বাড়বে। এটা রাখা উচিত অ্যাকচুয়ালি ইস্ট এবং নর্থ ইস্ট সাইডে। ইস্ট সাইডে রাখলে অবভিয়াসলি হেলথ ইস্যুসগুলো দূর হয়, হেলথ ইস্যুসের প্রবলেমসগুলো সলভ হয়। আর যদি নর্থে রাখেন বা নর্থ ইস্টে রাখেন তাহলে কিন্তু মানি প্রসপারিটি বাড়বে। এবারে আসি অফিসে, সেম থিং, অফিসের ক্ষেত্রেও তাই। নর্থ ইস্টের দিকে কিন্তু রাখুন। অবভিয়াসলি অফিসের গ্রোথ বা মানি প্রসপারিটি, অ্যাওয়ারনেস এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো অবভিয়াসলি এবার থেকে এই জিনিসগুলো মাথায় রেখে ইভেন সবসময় ওয়াটার ফাউন্টেন ঘরে যেখানে থাকবে বা অফিসে থাকবে চেষ্টা করবেন ছোট কিছু ওয়াটার ফাউন্টেন রাখার, বা ওয়াটার ফাউন্টেনটার কোনো পিকচার রাখার যেটা দিকে জল পড়ছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তাহলে লাইফে কিন্তু চলে আসবে দারুণ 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 একটা চেঞ্জেস। তো আজকের মতন এইটুকুনি ভিডিও। আমার কিন্তু 2 মিনিটের ভিডিও থাকে যেখানে দারুণ টিপস পাওয়া যায়। তো লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন ধন্যবাদ, টাটা।